ভাতিজা কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ আঙ্কেল, চলে আসলাম এই যে বড় টিয়া নিয়ে। বড় টিয়াও আছে তোমাদের আমাদের কাছে? কাছে ফুল টেম বড় টিয়া আছে, ফুল টেম, এই যে একটু কামড় দেয় না, ও ফুল টেম। যাদের আচ্ছা। বড় টেম করা টিয়া পাখি লাগবে বড়, তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। অনেকে কিন্তু কমেন্টস করে বলে ভাই আমরা হ্যাঁ। তো ছোট নিলে মারা যায়, মারা যায়, তো একটু পালতে বড় পারবো না, আমার পালতে একটু পারে বড় না, একটু দরকার। বড় যারা দরকার। একটু ব্যস্ত লাইফ, তাদের জন্য বড় আছে, যে বড় নিতে পারবেন ফুল টেম। ও আচ্ছা, এই যে বড় না, ছোট থেকে খাওয়ায় খাওয়ায় বড় করছে, এগুলোর যত্ন সহকারে। এগুলা? হ্যাঁ, এগুলো একবারে ছোট থেকে পাইলা বড় আচ্ছা, করছে। ও কোন দিকে যাইতে চাই দেখি তো। এই যে ওর বন্ধু বান্ধব ও এদিকে আছে, আচ্ছা, দেখি। এই যে ওর ও ওর সব বন্ধু বান্ধব এখানে আছে, ওদের সাথেও বড় হয়েছে একসাথে। একসাথে অনেকগুলো হ্যাঁ আছে না? হ্যাঁ হ্যাঁ, ওদের সবগুলার একসাথে বড় করছি। আচ্ছা, প্রাইস কেমন রাখছো এগুলো? প্রাইস হচ্ছে এগুলো একদম ফিক্সড 3500 টাকা। একদম। তারপরও কিছু সম্মানী করা যাবে, আমাদের ইয়ার চ্যানেলের নাম Viral বললে, Pets Every। ভাইরাল পেটস এভারি নাম বললে কিছু সম্মানী করা যাবে। ফোন নাম্বারটা হচ্ছে 09111993104। সারা বাংলাদেশে হ্যাঁ। ডেলিভারি দেওয়া সম্ভব, জায়গা যাদের লাগবে বুঝে। দ্রুত Okay। যোগাযোগ করবে।